গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে 14 তারিখ, সানডে। তো আজকে আমাদের ইনস্টলেশন ডে, এসি ইনস্টল হবে আজকে। অ্যাকচুয়ালি এসি তো 72 ঘন্টার মধ্যে ইনস্টল হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু বনু থাকবে না বাড়িতে, সেহেতু ইনস্টল হয়নি। আজকে হবে। আর আজকে আমার মা বাবাও আসবে, তো ওই জন্য একটু সকাল সকাল উঠেছি। এখন বাজে হচ্ছে সকাল 7:30। এখন বাজে সকাল 7:30। তো আজকের ব্লগটা আমার এখান থেকে শুরু হলো। তো সারাদিন কি করব না করব, খুঁটি নাটি যা যা আছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ দেখো, মানে না দেখলে আর কি করার, মানে ব্লগটা করবো কাদের জন্য? ব্লগটা তো তোমাদের জন্য করছি, যাই হোক দেখো। তো চলো, এখন 7:30 বাজে। এখন একটুখানি তাড়াতাড়ি আজকে আছে, কারণ আজকে একটুখানি আমি বেরোবো। আর একটু বাদে মা বাবা চলে এলে তো বেরোতে পারবো না। তো কালকে রাত্রিবেলা বেরিয়েছিলাম, আজকে এখন আবার বেরোতে হবে। কারণ কালকে রাত্রিবেলা যে গাছটা ছিল, সেই গাছটা আমার আজকে আর হয়নি কালকে রাত্রিতে, তো আজকে করতে হবে। তো ওই জন্য আমি একটু বড় বড়ুর সাথে বেরোবো। ওই জন্য একটু সকাল সকালে পুজোটা দিয়ে নেবো, দিয়ে নিয়ে চান টান করে পুজোটা দিয়ে তারপরে আসছি। চলো তোমাদের দেখাবো যদি পারি। সকালবেলার ওয়েদার কিন্তু ভীষণ সুন্দর লাগে ছাদেতে। চান টান করে চলে এসেছি। তো এখন পুজো দেবো। এই ঠাকুরের ফুল তুলতে এসেছি। বেশ ভালো ফুল হয় আমাদের কাছে, অনেক ফুল হয়, মাঝে মাঝে একটা দুটো হয়। চলে এসেছি। কিছু জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো একেবারে ধুয়েই ছাদে নিয়ে গেছিলাম, তো মেলতে ভুলে গেছি। ধোয়া জামা কাপড়গুলো ওইখানে রয়েছে। তো এখনও আরও কিছু রয়েছে, সেগুলো পরে বেলাতে কাচবো। কারণ এখন তো গরমকাল, এখন দু একবার বেশি চান করলে কোনো ব্যাপার না। তো ওই জন্য কাচিনি, ওগুলো রেখে দিয়েছি। ওগুলো একটু ভিজুক, তারপর ওগুলো কাচবো। তো এই অবধি আর কি কাজ শেষ হলো। এখন এরপরে যাব একটু নিচে, যাব নিচে গিয়ে চা ফা খাবো। আশা করি মা বোধ চা করছে, দিয়ে যাবে। আর হচ্ছে বাবুর গরম জল করছে, লাগছে কিন্তু বাবু। ওই দেখ, বল গুড মর্নিং বাবু, বল বল সবাইকে, বল বাবু, বল বাবু গুড মর্নিং সবাইকে। কি হচ্ছে দেখি। বাবুকে দুধটা আমি সকালবেলা একটু বাটিতে করে নিয়ে ওর ওষুধগুলো যেগুলো মেন সেগুলো আমি খাইয়েছি। জাস্ট একটু রেস্ট নিচ্ছি, মানে বসলাম আর কি, একটু টিভি দেখছিলাম। টিভি তো দেখা হয় না, সেই বিকেলে দেখা হয়। সারাদিন এই ওনাকে নিয়েই চলতে থাকে। তো যাই হোক, এই যে এখন উনি খাবেন, খেয়ে ঠেয়ে আমাকে উদ্ধার করবে। না বাবা আবার হিসু, বোধহয় প্রথমেই বলেছিলাম আমার মা বাবার আসার কথা আছে। তো মা বাবা যথারীতি চলে এসছে বাড়িতে। তো মা বাবা এখন মা বাবার ভাইকে নিয়ে বসে আছে কোলেতে করে, আর সেও বেশ আদলা দাদুর সবটাই খাচ্ছে। তো যাই হোক, তো আমার এখানে বসে থাকলে কাজ হবে না, তো আমাকে এবার আস্তে আস্তে আমার কাজটা রেডি করতে হবে। এই বাবা এসছে, অনেকগুলো গাছ থেকে আম পেড়ে নিয়ে এসছে, সব এখন গোছাচ্ছে। আরও আছে, তো সেগুলো এখনো পারা হয়নি। আবার বাড়িতে গেলে পরে তখন আবার পারবো, পেরে নিয়ে আসবো। এখন আসলে সব কাঁচা পাকা আম, মানে কিছু পেকেছে, কিছু কাঁচা রয়েছে এখনো। তো ওই রকম আর কি আম রয়েছে। তো যাই হোক, আর এরপরে আরও পুরো পেকে যাবে, তখন ভালো লাগবে আরও খেতে। আমাদের কাছে শরীর আম খুব ভালো খেতে। তো এই নিয়ে গেল। তো এই রান্নাবান্নার প্রস্তুতি চলছে।
তা আমার আজকে রান্নার ডিউটি নেই, মা রান্না করছে। মাছ ফাছ আনা হলো। তারপর কি হবে আজকে? এই তো মাছের ঝোল, না মাছের ঝাল করবো, আমের চাটনি, আর কি করবো, টক ডাল হয়েছে, ভাত হবে, আর ওখানে ঢেঁড়স পোস্ত, আর ফুলকপি আলু ভাজা, এই কটা হচ্ছে। আবার রান্না হয়ে গেলে সব একটা একটা করে দেখাবো। তো যাই হোক, এই রান্না বান্নার প্রস্তুত হচ্ছে, রেডি হচ্ছে, হওয়ার পরে মাছটা ও রান্না করবে। মাছটা আমি পারি না। আমি কাতলা রেজালা হলে আমি রান্না করতে পারতাম, আমি ওসব ঝোল ফোল অত ভালো আমি পারি না, সেটা তুমি ভালো পারো। যাই হোক, তুমি করো মাছটা, আমি অত ভালো পারি না। যদি রেজালা হতো তাহলে আমি করতাম, কাতলা মাছের রেজালা। তো সেটা যখন হবে না তাহলে করো মাইক। এতক্ষণ বাদে আর কি ডিসিশন না হলো চিকেন রেজালা না, কাতলা রেজালাই হবে। তো ওই যে আমি করব, মা বললো তুই কর, তা ওই জন্য সব রেডি করছি। আর এখানে এরা সব ঘুমিয়ে রয়েছে, মাকু আর ঝঙ্কুনি, মানে আপনাদের পাউরুটি আর মাখন। এটা হচ্ছে পাউরুটি, আর ইনি হচ্ছে মাকলু। যাই হোক, দাদু চান করাচ্ছে, তেল মাখাচ্ছে। তো ফাইনালি আজকে সেই দিনটা, এসি ইনস্টলের দিন। তো এসি ইনস্টল প্রায় শুরু হয়েই গেল, তো হচ্ছে আর কি। দেখুন সবাই, এসি ইনস্টলেশন স্টার্ট হয়ে গেছে। এসি ব্যাপারটা আগে ছিল বিলাসিতার জায়গায়, বাট এখন যা ওয়েদার হয়ে গেছে সেটা আর বিলাসিতার জায়গায় নেই। এখন প্রত্যেকেরই মোটামুটি একটা এসি দরকার, মানে খুবই দরকারি জিনিস বাড়িতে থাকাটা, এতটাই গরম। এটা হচ্ছে কাতলা মাছের রেজালা, এটা হচ্ছে ঢেঁড়স পোস্ত, আচ্ছা, টক ডাল, এখানটা কি আছে, আলু ভাজা, এটা হচ্ছে মাখো মাছ, আর এটা হচ্ছে মাখন আর ঝঙ্কুশের মাছ, দুজনে দুটো। এটা হচ্ছে ফুলকপি আর আলু ভাজা। আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, দেখিয়েও দিলাম কি কি রান্নাবান্না হয়েছে। এখন ঝঙ্কুশ মাখনের ভাত মাখছে, এখন ওদের খাওয়া দাওয়ার পালা আর কি। আর এদিকে মাও ভাত মাখছে ওদের জন্য, আর আমি এসি ইনস্টলেশন দেখছিলাম এতক্ষণ। আর এদিকে হচ্ছে আমার আরেক মা হচ্ছে বাবুকে ঘুম পাড়াচ্ছে। আজকের মতো এখানে রান্না বান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা, খেয়ে টেয়ে নিয়ে তারপর আবার আসছি। তো যাই হোক, এসি ইনস্টল প্রায় হয়ে গেছে, তারপরে আর ব্লগটা সেভাবে টানতে পারিনি। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বাবা আর কি বাড়ি চলে যাচ্ছিল, মা থাকবে, বাট বাবাকে দিয়ে আসতে গেলাম। আর আমার কিছু কেনাকাটা ছিল, একবারেই বাবা আমি গনু তিনজন একসাথে বেরিয়ে আমি কিছু কেনাকাটা করে বাড়ি চলে এলাম, আর বাবা আর গনু দিকে চলে গেল। গুড নাইট সবাইকে, আজকে এই অবধি থাক ব্লগটা, নেক্সট ডে আবার দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো টাটা।